গুড মর্নিং। মর্নিং। কি ব্যাপার, মুখ ভার কেন? কই না তো, দেখতে পাচ্ছি ভার। কি হয়েছে? ও, আমাকে বলা যাবে না তাই তো? হ্যাঁ, বলা তো যেতেই পারে, কিন্তু তুমি শুনলে হাসবে। আচ্ছা বেশ, হাসবো না। এবার বলো। আজ একটাও প্রজাপতি নেই কেন? এত বেলা হয়ে গেল, এতক্ষণ তো ওরা সবাই চলে আসে আমার সঙ্গে খেলা করতে। হো হো, এই ব্যাপার, বুঝেছি। তার মানে আমার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগছে না তাই তো? না না, তা কেন, তোমার সঙ্গে কথা বলতে তো আমার ভালোই লাগে। বারে সব কথা কি মুখে বলতে হয়? এমন বেজার করে গুড মর্নিং বললে ঠিক মনে হলো যেন বাগানের মালি শুধু জল ঢালার বদলে তোমার উপরে চিরতার জল ঢেলে দিয়েছে। আর আমি থাকতেও এখনো আবার প্রজাপতিদের খোঁজ করছো? আমাকে তো চিনতেই পারছো না। তা নয়, আসলে রোজই তো আমি জেগে ওঠার সঙ্গে সঙ্গেই ওরা চলে আসে আমার সঙ্গে খেলতে। আজ আসেনি তাই আর কি। আসলে তোমায় কি সুন্দর লাগে। হ্যাঁ, ওরা রোজ আসে জানি, তাতে কি, আজ হয়তো আসতে পারেনি কোনো কারণে। বুঝতে পারছি, কিন্তু এরপরে যদি বাড়ির মালিক আমাকে তুলে নিয়ে চলে যায় ঠাকুর ঘরে, তাহলে তো আর দেখা হবে না ওদের সঙ্গে। তাতেই বা কি, যতক্ষণ আছো এই ছোট্ট জীবনে ততক্ষণ তো প্রাণ ভরে বাঁচো নিজের ইচ্ছে মতো। সত্যি তোমাকে এত গম্ভীর দেখতে ভালো লাগে না। আচ্ছা, আমি কি তোমার কেউ নয়? ছি ছি ছি, এসব কি বলছো? তুমি আছো বলেই তো আমার অস্তিত্ব, তুমি আছো বলেই তো রোজ নতুন করে বেঁচে উঠি, স্বপ্ন দেখি, প্রাণ ভরে বেঁচে থাকার সুখটুকু উপভোগ করতে পারি। তুমি, শুধু তুমি আছো বলেই তো। না, এবার তুমি আমায় সত্যি বড্ড অস্বস্তিতে ফেললে দেখছি। আমি আর কতটুকু করতে পারি তোমার জন্য? কিন্তু তুমি প্রতিদিন তোমার মিষ্টি গন্ধ বাতাসে ছড়িয়ে কত মানুষের মন প্রাণ ভরিয়ে দাও। তোমার জন্যই তো প্রজাপতিরা রোজ আমার গায়ে এসে বসে, সে তো তোমার জন্যই। আর তুমি যে আমাকে প্রতিদিন নতুন করে জন্ম দাও, তোমার ডালে শক্ত করে ধরে রাখো আমাকে, ঝড় জল উপেক্ষা করে আকাশের দিকে স্পর্ধিত মাথাটা তুলে দাঁড়িয়ে সেগুলো থেকে রক্ষা করো আমাকে। তোমাকে অবলম্বন করেই তো আমি পিছে আছি। সেও তো তোমার জন্যই। ফুল ছাড়া গাছের তো আর কোনো অস্তিত্বই নেই, তুমি না থাকলে আমার মূল্য কোথায়? কেন, আমি থাকি আর নাই থাকি, সারাদিন কত মানুষকে যে তোমার ঠান্ডা ছাওয়ায় শীতল করছো প্রতিদিন, তোমার শীতল স্পর্শে সব দুঃখ যন্ত্রণা যে ভুলিয়ে দিচ্ছ তাদের। সে তো নিজের যন্ত্রণা বলতে। বারে, তোমার আবার কিসের যন্ত্রণা? যদি বলি
তোমাকে না পাওয়ার যন্ত্রণা, রোজ কাছে প্রিয় ধরে রাখতে না পারার যন্ত্রণা। কি হলো, চুপ কেন? ভাবছি। কি কি অদ্ভুত দেখো তো, দুজনেই দুজনের যন্ত্রণা ভুলতে সবার যন্ত্রণা উপশমের কারণ হয়ে থাকছি। না পাওয়ার আক্ষেপ ভুলে রোজ নতুন করে কাছে পাওয়ার অবিরাম চেষ্টা। এইভাবেই ভালো থেকো। ভালো থেকো তুমিও। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।